তৎকাল ছাড়া বানাবে না। হ্যাঁ, ও একদিকে ফোন করে দেখে তৎকাল ছাড়া বানাবে না। আমি তো বুঝতে পারছি না, আমাকে অত্যন্ত বললো এদিকে আবার অসুখ আর যারা আর তুমি ভালো হয়ে যাবে অসুখকে আমি দরকার নেই, তার মাঝখানে গাড়ি চলছে আমার তো আসবেই মনে করতে। কালকে রাত্রে মধ্যে অচানক প্রোগ্রাম আমার এইটা আরো ডাউট, যদি বলতো আমি প্রোগ্রাম ছিল আলাদা প্রোগ্রাম ছিল না, তো 100% যদি পার্টনা পার্টনা করে বলে आपको आना है क्या पढ़ना? नहीं नहीं अभी तो কিছু অসংখ্য আমার 5 মিনিট লাগবে ওকে শেষ করতে, কিন্তু এইটা মতো দাদু বলছে হ্যাঁ বলছে শতাব্দী না থাকে তাহলে কিন্তু তাহলে অন্য চলে আসবে। চিন্তা ভাবনা হবে না, আরে আমি লিঙ্ক আপ কোথা থেকে কি জুটছে আমি তো বুঝতে পারছি না, তো আমি তোমার সঙ্গে জন্ম হয়ে যাচ্ছি এদিকে, তাহলে লাস্টে দেখলাম আমি বোমার মধ্যে পড়ে যাচ্ছি। কোথা থেকে লিঙ্ক আপ আমার মধ্যে থেকে 6 বছর কাটিয়ে এসেছে, আমাকে না মোবাইল ফেলে দিয়ে চলে আসবে। তুমি বললে তোমার অনুযায়ী প্ল্যানিংটা চলছে, সেই অনুযায়ী তুমি জামশেদপুর চলো যাচ্ছি, সেটা লাগবে ওখান থেকে বাস ধরবো জামশেদপুর যাবো। আমি তো আসানসোলে নেমে যাচ্ছি, আসানসোলে নেমে আমি ওখান থেকে চলে যাবো ধানবাদ। ধানবাদ আসছে কি? ধানবাদে নেমে ধানবাদে চলে আসবে। যেটা বলছি তোমার যদি যখন মনে লাগে কালকে আমি এইসব ব্যাপারে পুরো আনন্দ সিরিয়াস বলছি, তুমি বিশ্বাস করো আর না করো, মা কালী দেবী বলছে আমি তোমাকে মনে চেপে রেখে তারা উপরে লাগে সত্যি আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, আমার সঙ্গে কথা হয়েছে তাই জন্য একটা বুঝতে পারলাম এই কথাটা পুরো না না 100% তুলনা করে যাতে ইনচার্জ তো হয়েছে, এটা তো বলতে লাগবে, কোথা থেকে হচ্ছে এটা আমাকে জানতে লাগবে, এটাই তো বলছি কাকে বলে যে এটা জানতে লাগবে, সত্যিকের সঙ্গে লিঙ্ক আছে এরকম কার সঙ্গে তুমি কাকে বুঝতে পারলে রোববারে যাকে বলেছি তাহলে তার রোববারে ও বইয়ের হাতে লুচি খাচ্ছে, রোববারে ও রাত্রে এমার্জেন্সি কারণ উঠে না সোমবার উঠে সোমবার পাটনা আসার কথা, রোববার রাত্রিবেলা রোববার তো আমি রাত্রে করা 6টা 6:30 আসছে ওটা কোনো প্রবলেম প্রবলেম না, এটা লিঙ্ক আপটা তুমি উল্টোভাবে জুটছো না, তারা মুখের সেটা নিয়ে বানিয়ে তারপর অমিতাভের কাছে যাবে তারপর
ওইটা যেটা সাদা দিলে বাদ দাও। কালকে প্রিমিয়ামে বাড়ি 100% প্রিমিয়ামে 5,000 প্রিমিয়াম প্রিমিয়াম যা করছে গতকাল 6 মাস সেটা বলতে পারছি